फ्रेंड्स आज के चले चंदननगर ठाकुर देखो बोले जगद्धात्री ठाकुर तुम्हारे बोले चंदननगर अनेक पुजो है तो आसते पर भाई तो चंदननगर जाखानटाते सैकेल ग्यारेज करा है बैक ग्यारेज करा है लंचे उठब नगर ठाकुर देखते आसते पर सत्य भाई तो जा देखी कतटा भीड़े पीछने पड़ते हैं यहाँ हे लंचघाटे जावर रास्ता ये जगद्दल फेरीघाट बोले तो आम्रा से जगद्दल फेरीघाटे जाच्छी एखाने भीड़ आछे किन्तु लाइन नहीं और एटा अस्थायी टिकिट काउंटार करेछे टिकिट काउंटारटा एटा नय माने भीड़ सामलानोर जोन्नो एखाने प्रचुर भीड़ हय एबछर तो सेरकम कोनो भीड़ नहीं आम्रा गत दो बछर 2020 आगे 18-19 दुबार एसेछिलाम तखन सांघातिक भीड़ होयेछिलो मेन रोड अब्दि एई टिकिटेर लाइन चले जाए तो ताई सामलानोर जोन्नो एखाने अस्थायी टिकिट काउंटारटा करेछे एटा होच्छे मेन टिकिट काउंटार आर एई रास्ताटा होच्छे मेन लंचे ओठार रास्ता एई बास दिए जे रास्ताटा करेछे एटाओ अस्थायी रास्ता कारण सबई भीड़ एड़ानोर जोन्नो करेछे किन्तु जेहेतु परिस्थितिटा करोना ताई जोन्नो भीड़टा खूब एकटा नेई माने आम्रा आशाई करते पारिनि आम्रा एतो कम भीड़ेर मध्ये पड़ब आम्रा भेबेछिलाम प्रचुर लाइने हयतो आम्रा पड़ब किन्तु मानुष एखन अनेकटा सचेतन मानुष बोझे कोनटा भालो कोनटा खराब तो जाइ होक आम्रा लाइने दाड़िये आछि एखन एई गेटटा खुले दिलेई आम्रा लंचे गिये उठब तो आम्रा लंचे गिये उठब आर कि आम्रा जाच्छि सेई रास्ताटा दिएई लंचे जे सांघातिक परिमाण भीड़ है माने बसार जायगा पर्यन्त पेयेछि आम्रा ताहले बुझतेई पारछो परिस्थितिटा कि रकम सेरकम भीड़ ही नहीं साधारण मानुष जे रकम यातायात करे एखान थेके माने साधारण नित्यजात्री जे रकम यातायात करे जे रकम भीड़ है तो सेई रकमई भीड़ होयेछे आर ए जगद्धात्री पुजो उपलक्षे एखाने दुटो लंच आरो एक्सट्रा दिएछे दुटो लंच तो रेगुलारी यातायात करे आर एखाने टाइमटाओ अनेक कम थाके नटाय लास्ट लंच थाके चंदननगर थेके फेरार समय किन्तु जेहेतु पुजो ताई होयतो समयसीमा नेई सारा रात होयतो लंच चलबे एटा आमी जानी ना जिज्ञासाओ करिनी तो एखाने आरो दुटो लंच एक्सट्रा दिएछे टोटाल चारटे लंच चंदननगर आसी आमरा प्राय किन्तु पुजोर समय आसले मनटा एकदम भरे जाए एत सुंदर लाइटिंग कोनो जगह देखते पाया जाए ना माने चंदननगर लाइटिंग सेरा एखाने आसले आमरा गुली फेली कोन दिके जाब माने जेदिके जाई सेदिकेई ठाकुर आमरा डिसाइडई करते पारि ना कोन दिके गेले माने सहज पथे आबार बेरिये आसते पारबो आर चंदननगर आसले पुजोर समय सत्यि रास्ता गुली फेली कोन दिक थेके कोन दिक पथ आमरा निजेराओ बुझते पारि ना ताई जोन्नो जाच्छि हारा उद्देश्ये एसेई आइसक्रीमेर उपर नजर पड़े गेछे आमि एई आइसक्रीमटा कोनोदिनो खाइनि ताई एखाने दाड़िये पड़ेछि কিরকম চাউমিনের মতো আইসক্রিম আমি কোনোদিনও খাইনি এগুলো এই প্রথম চাউমিনের মতো দেখতে আইসক্রিম দেখো আ আ আর তো যাবো না খাও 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 কইলো না কুলপি তো ठाकुर देखते चंदननगर नेमे दुटो लाइटिंग तोमादेर देखालाम तो दुटो दुदिके गेछे एकटा उर्दी बाजारेर दिके गेछे आर एकटा बड़ो बाजारेर दिके गेछे तो आमरा उर्दी बाजारेर दिके पड़े जाबो आगे आमरा बड़ो बाजारेर दिके जाबो तो एटाई होच्छे सेई लाइटिंग बड़ो बाजारेर लाइटिंग जेटा तोमादेर साथे आमी शेयर करछी तोमरा जारा आसते पारो ना তারা দেখো আমি যেটুকু দেখছি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করছি আর যারা আসতে পারো তারা তো জানোই যে এখানকার লাইটিং কি অপূর্ব হয় এই হচ্ছে সেই বড় বাজারের প্যান্ডেল মানে বড় বাজার এটার নাম
তো প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে, মানে প্রত্যেকটা জিনিস ইউনিক, মানে কারোর সাথে কারোর কোনো মিল নেই, যে ভাব মানে ভাবতে পারি না যে এটা তো কালী পুজোয় দেখেছি বা দুর্গা পুজোয় দেখেছি, এখানে সেম করেছে, এইখানকার ডিজাইনই সব জায়গায় হয়, এরা কখনো নকল করে না। আর এই যে মায়ের মুখ অসাধারণ, মানে দেখলে মনটা যেন জুড়িয়ে যায়, এত ভরা মায়ের মুখটা। আর শাড়িগুলো সব সময় মায়ের বেনারসি থাকে, বেনারসি ছাড়া মা পরে না কিছু। আমি যে কটা ঠাকুর দেখেছি প্রায় ঠাকুরই বেনারসি দেখেছি আমি পরানো। ঠাকুর দেখতে বেরিয়ে মানে ঠাকুর দেখা হয় না, খাওয়াটাই আগে হয়। তো ভাবি যে বসে পড়েছে মোমো খেতে, আমরা এখন কিছু খাবো না, তার কারণ হচ্ছে অনেক বেলায় ভাত খেয়েছি, একটুও পেটে জায়গা নেই। তো দু চারটে ঠাকুর দেখে নিই, তারপরে যদি পেটটা একটু খালি হয় তখন দেখবো, খাবো তো নিশ্চয়ই কিছু না কিছু, তো এই মুহূর্তে কিছু খাবো না। সসটা পুরো মেখে গেছে বাটির সাথে। আমরা দ্বিতীয় নম্বর ঠাকুর দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো লাইটিংটা দেখো, আমার দেখে মনে হচ্ছে পুরীর মন্দির, শিওর নই, যেটুকু মনে হলো তাই বললাম। তো যে প্যান্ডেলটা বা যে ঠাকুরটা আমরা দেখতে যাব সেই জায়গাটা হচ্ছে হাটখোলা। তো এখানে প্যান্ডেল সেরকম কিছু হয়নি, কোনো ক্লাবের ভিতরেই মায়ের পুজো হয়। তো এই হচ্ছে সেই মা, হাটখোলার মা। তো মাকে একটু দেখো, এই মাকেও কিন্তু বেনারসি পরানো। আর এই হাটখোলারই মন্দিরে এই মায়ের মূর্তি, আমি জানি না এই মাকেই নিত্য পূজা হয় কিনা, কিন্তু মাকে দেখো পুরো বাচ্চা মেয়ের মতো দেখতে। এটা হচ্ছে তৃতীয় নম্বর প্যান্ডেলের দিকে আমরা যাচ্ছি, মানে তৃতীয় নম্বর ঠাকুর দেখব। লাইটিংগুলো প্রত্যেকটা ইউনিক, শুধু দেখার মতো লাইটিং। এই লাইটিংটা শুধু দেখো, মানে এরকম আমি দেখিনি কখনো। যে লাইটিংটা দেখলে সেই লাইটিংয়ের এটাই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, হলুদ দিয়ে করেছে, কাঁচা হলুদ দিয়ে, এ দেখো কাঁচা হলুদ। আর এটা দেখে মনে হচ্ছে শিলনোড়া, কিন্তু আমি হাত দিয়ে দেখেছি ওই শোলার উপরে কিছু, মানে শোলার উপরে কাজ করা, কারণ ওখানে শিলনোড়া দিলে এমনি মানুষের পায়ে পড়ে মানুষের পা থেতলে যাবে। এই প্যান্ডেলটাতেই দেখলাম সাধারণ মানুষের বেশ ভিড়। একটা কথা বলবো চিকু, এটা হচ্ছে চতুর্থ নম্বর প্যান্ডেল, এর ভিতরে আমরা ঢুকিনি, কারণ এখন সব প্যান্ডেলই প্রায় খোলাই করছে যাতে মাকে বাইরে থেকে দেখা যায়। তো এখানে মাকে বাইরে থেকে আমরা দেখতেই পারছি, তাই জন্য আমি আর এই প্যান্ডেলটার ভিতরে ঢুকিনি। খুবই সুন্দর এই মায়ের মুখটা, কিন্তু আবার একটু অন্যরকম দেখো। এটা হচ্ছে আমাদের দেখা পাঁচ নম্বর প্যান্ডেল আর পাঁচ নম্বর ঠাকুর। তো ভিতরে আমরা ঢুকিনি, তার কারণ বাইরে থেকেই মাকে দেখা যাচ্ছিল, তাই জন্য আর ভিতরে ঢুকিনি। এখন এখানে দেখলাম প্রায় প্যান্ডেলই খোলাই করেছে যাতে মাকে বাইরে থেকেই দেখা যায়। প্রতি বছর জগদ্ধাত্রী পুজোয় লঞ্চটাকে এভাবে সাজায়, এই লঞ্চটা কাদের, মানে কারা যাতায়াত করে আমি জানি না। এই গঙ্গায় পুলিশদের লঞ্চও একটা ঘোরাঘুরি করে, কিন্তু এটা পুলিশদের লঞ্চ নয়, কিন্তু কারা আসা যাওয়া করে আমি জানি না, খুব সুন্দর লাগে দেখতে। ঠাকুর দেখে হাঁপিয়ে গেছি, তাই একটু এখানে এসে বসলাম, লেবু চা নিয়েছি, লেবু চা। ভাই না, তোমার লেবু চা।
অনেক ঠাকুর কিন্তু ডিস্টেন্সটা অনেক, তাই হাঁপিয়ে গেছি। আমি চা খাই না, বাড়িতেও খাই না, কিন্তু আজকে একটু ইচ্ছা হলো লেবু চা খাওয়ার। দেখি যেরকম বাজে খেতে হবে সেরকম বাজেই হবে, তুমি খাও না বলে বাজে হবে। মেলায় তেলে ভাজা পাঁপড় খেয়েছি, কিন্তু পুড়িয়ে পাঁপড় আমি খাইনি, তো আজকে একটু পুড়িয়ে পাঁপড় খেয়ে দেখি। এটা হচ্ছে আমাদের দেখা লাস্ট ঠাকুর, কারণ বাবির পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। অনেক ঠাকুর হলেও ঠাকুরগুলো তো ডিস্টেন্সে আছে, সেটা দেখতে গেলেও তো হাঁটতেই হবে। আর আমরা গাড়ি নিয়েও ওপারে যেতে পারিনি, তার কারণ হচ্ছে চারটের পরে গাড়ি নিয়ে চন্দননগরে আসতে দিচ্ছে না, তার আগে হলে তাও দেয় কিন্তু চারটের পরে আর দিচ্ছে না। তো এটা হচ্ছে সেই উদ্দিবাজারের ঠাকুর যেটা তোমাদেরকে বললাম আমি পরে যাব। তো এই উদ্দিবাজারটা দেখেই আমরা বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়েছে, আমাদের ফিরতেও হবে। যদি বাই চান্স আবার লঞ্চে ভিড় হয়ে যায় তখন আবার মুশকিল হয়ে যাবে, কারণ আমরা দুবছর খুব ভুগেছি এই লঞ্চে আসা যাওয়া নিয়ে। আমরা এখন লঞ্চে উঠব, তো জলশ্রীটা আলোর সাজে সেজে উঠেছে পুজোতে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা লঞ্চে উঠে পড়েছি, কিন্তু আসার সময় যেটুকু ভিড় ছিল যাওয়ার সময় সেটুকুও ভিড় নেই। আর যে লঞ্চগুলো ওপার থেকে এপারে আসছে সেগুলোতে তো মোটেও ভিড় নেই, প্রায় ফাঁকাই। তো আমরা শ্যামনগর চলে এসেছি, এসে এখান থেকে কিছু খাবার নিয়ে তবেই আমরা বাড়ি যাব, তার কারণ 10টা বেজে গেছে, এখন বাড়িতে গিয়ে কিছু করার মতো ইচ্ছা আমার নেই। তো এখান থেকে এগ রোল আর মোগলাই নিয়েছিলাম, আর এখান থেকে আমরা রুমালি রুটি নিয়েছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, আসছি আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা।